এখানে এই হ্যালো মেকানিক গাইস। মোটরসাইকেল নিয়ে একটা লোককে আচ্ছা। আসতে দেখে রাস্তার মাঝখানে প্যারেকওয়ালা কাট দিয়ে দেয়। তখন মোটরসাইকেলের চাকা লিক হয়ে যায়। এটা দেখে আচ্ছা। লোকটা বলে, আরে মোটরসাইকেলের চাকা তো লিক হয়ে গেল, আর এত লাভ শুনশান রাস্তায় এই প্যারাক রাখলো কে? তখনই সে রাস্তা দিয়ে একটা লোককে যেতে দেখে বলে, ভাই আচ্ছা। এখানে কোনো লিক ঠিক করার দোকান আছে। কেউ দোকান এটা আছে শুনে ভাই? লোকটা বলে, আপনি একটু দূরে যান, সেখানে একটা লিক ঠিক করার দোকান আছে। দোকান পাবেন। তখন লোকটা তাড়াতাড়ি মোটরসাইকেল নিয়ে মেকানিকের দোকানের দিকে যায়। তখনই আচ্ছা। এই লোকটা দৌড়ে ব্যারেলের কাছে যায় এবং বলে, আরে তাড়াতাড়ি বের, মুরগি জালে পড়ে গেছে, এখন ও আচ্ছা। যাওয়ার আগে তুই বাহ। তাড়াতাড়ি গিয়ে দোকানে বস। আচ্ছা। এটা শুনে সে ব্যারেলের ভিতর থেকে বের হয়ে দৌড়ে গিয়ে দৌড়ে দোকানে দোকানে বসে। যায়। তখনই দোকানে সেই লোকটা এসে বলে, ভাই আচ্ছা। লিক ঠিক করে দাও তাড়াতাড়ি। ঠিক করে দাও। এটা শুনে মেকানিক বলে, ভাই আপনাদের সেবার জন্যই বসে আছি, আপনি আচ্ছা। পাশে গিয়ে বসেন, আমি ঠিক করে আমি ঠিক দিচ্ছি। করে দিচ্ছি। এরপর মেকানিক লিক ঠিক করে চুপচাপ একটা বোতল নিয়ে গাড়ির তেল বের করে নিয়ে নেয়। আচ্ছা, তারপর সে আচ্ছা। তেলের বোতলটাকে একপাশে লুকিয়ে রেখে লোকটাকে ডেকে বলে, ওরে ভাই ভাই কাম লিক রে ঠিক ভাই। করা হয়ে গেছে। লাইক, এটা শেয়ার, শুনে লোকটা সাবস্ক্রাইব। তাড়াতাড়ি গিয়ে বলে, ভাই কয় টাকা দিতে হবে? ভাই একটা লিক তাই আপনি 1000 টাকা দিন। 1000 এটা শুনে টাকা লোকটা বাধ্য 1000 টাকা দিয়ে চলে আসে। আচ্ছা, কিছু দূর আচ্ছা। যাওয়ার পর হঠাৎ তার গাড়ি বন্ধ হয়ে যায়। তখন সে আচ্ছা। আবার ওই দোকানের দিকে যায় তেল কেনার জন্য। এইদিকে চোর আচ্ছা। মেকানিক আবার যখন অন্য গাড়ির তেল চুরি করছিল, তখনই আগের